नियम की रिपोर्टेड स्पीचर द्वारा साधारण घटना वर्णना करा चिरंतन सत्य अभ्यासगत सत्य बोझा। नम्बर टू रिपोर्टेड स्पीचे दूजर मध्य कथोपकथन बोझाले टेंस अनुजाई टेल बा टोल बसे। नम्बर थ्री रिपोर्टेड स्पीचर द्वारा चिरंतन सत्य अभ्यासगत सत्य बोझाले रिपोर्टेड स्पीचर भार्वर कोनो परिवर्तन है ना। नम्बर फोर रिपोर्टिंग भार्ब और रिपोर्टेड स्पीचर माझे दैट कथाटी कंजंक्शन रूपे बसे। पर नियम हल इंटरोगेटिव सेंटेंस जार बांगला हलो प्रश्न सूचक वाक्य एर दुटो नियम रयेछे मिनिमाम दुटो। नम्बर वन रिपोर्टेड स्पीचे अर्थ अनुजाई रिपोर्टिंग भार्ब के टेंस अनुजाई आस्क बा आस्क्ड परिणत करते हबे। नम्बर टू रिपोर्टेड स्पीचर प्रथम वार्ड जदि डब्ल्यूच वार्ड है तेल से कंजांगशन रूप बस किंतु डब्ल्यूच वार्ड जदि ना बसे ना थे तो क्षेत्र क्य है कंजांगशन इेदार। एरपर सेंटेंस हल इम्परेटिव सेंटेंस एर कतगो नियम रही है। नम्बर वन रिपोर्टेड स्पीचर अर्थ अनुजाई रिपोर्टिंग भार्ब के आदेश ब्रैकेटे ऑर्डर बा कमांड अनुरोध ब्रैकेटे रिक्वेस्ट उपदेश ब्रैकेटे एडवाइस निषेध ब्रैकेटे फॉरबिड इत्यादि परिवर्तन करते हैं। नम्बर टू एक क्षेत्र में टू कथाटी कंजंक्शन रूप में बसबे। नम्बर थ्री रिपोर्टेड स्पीचे यदि लेट थाके एवं वो लेट द्वारा जदि कोनो प्रस्ताव बोझा रिपोर्टिंग भार के टेंस अनुजाई प्रपोज बा प्रपोज के परिणत करते हबे एवं लेटे जायगा शुड बसबे। लेटे जायगा कि बसबे शुड। एर पर नियम किंतु रिपोर्टेड स्पीचे जदि लेट थाके एवं वो लेट द्वारा जदि कोनो प्रस्ताव ना बोझा ताहले रिपोर्टेड स्पीचर अर्थानुजाई रिपोर्टिंग भार के अर्डर रिक्वेस्ट फॉरबिड एडवाइस इत्यादि परिणत करते हैं तादर मध्य जेको एक निये एवं लेटे जगह की करते हैं माइट बी अलाउड बसाते हैं। ताहले आमरा कि जानलाम रिपोर्टेड स्पीचे जदि लेट थाके एवं से लेट द्वारा जदि कोनो प्रस्ताव ना बोझा ताहले रिपोर्टेड स्पीचर अर्थानुजाई कि करब ना रिपोर्टिंग भार के अर्डर रिक्वेस्ट फॉरबिड एडवाइसर मध्य जेको एक बसाते हैं लेटर जगह माइट बी अलाउड बस। पर सेंटेंस हल ऑप्टेटिव सेंटेंस। ऑप्टेटिव सेंटेंस बांगला जाने की इच्छा प्रार्थना सूचक वाक्य एखे। नम्बर वन रिपोर्टेड स्पीचर अर्थ अनुजाई रिपोर्टिंग भार के उइस बा प्रेते परिवर्तन करते हैं। नम्बर टू रिपोर्टिंग भार और रिपोर्टेड स्पीचर माझे दैट कथाटा कंजांगशन रूपे बसबे। ताहले आमरा कि बोललाम रिपोर्टिंग भार्ब और रिपोर्टेड स्पीचर माझखाने दैट कथाटा कंजांगशन रूपे बसबे। एर परेर नियम हलो एक्सक्लेमेटरी सेंटेंस। एर कतगुलो नियम रयेछे। नम्बर वन रिपोर्टेड स्पीचर अर्थानुजायी रिपोर्टिंग भार्ब के आनंद दुख हताशा बेदना चित्कार करा अभिशाप देवा गाली देवा इत्यादि बोझा। नम्बर टू रिपोर्टिंग भार्ब के टेंस अनुजाई एक्सक्लेम्ड इन जय सरो सरप्राइज इत्यादिते परिवर्तन करते हबे। नम्बर थ्री रिपोर्टिंग भार्ब और रिपोर्टेड स्पीचर माझे दैट कथाटी कंजंक्शन रूपे बसबे। नरेशन चेंजे आरो कतगुलो नियम रयेछे। रिपोर्टिंग भार्ब रिपोर्टेड स्पीच की थाकले रिपोर्टेड स्पीच के क्यों चेंज करते हैं तार जन्य कतगुलो नियम रयेछे।
নাম্বার ওয়ান, রিপোর্টিং ভার্ব যদি পাস্ট টেন্সে থাকে এবং রিপোর্টেড স্পিচ যদি প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্সে থাকে তাহলে রিপোর্টেড স্পিচকে কী করতে হবে, পাস্ট টেন্সে পরিণত করতে হবে। নাম্বার টু, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট টেন্স বা ফিউচার টেন্সে থাকে এবং রিপোর্টেড স্পিচ যদি পাস্ট টেন্সে থাকে তাহলে সেক্ষেত্রে রিপোর্টেড স্পিচের কোনো পরিবর্তন হবে না। নাম্বার থ্রি, রিপোর্টিং ভার্ব যদি প্রেজেন্ট টেন্সে থাকে এবং রিপোর্টেড স্পিচ যদি ফিউচার টেন্সে থাকে সেক্ষেত্রেও রিপোর্টেড স্পিচের ভার্বের কোনো পরিবর্তন হবে না। নাম্বার ফোর, রিপোর্টিং ভার্ব যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে বা ইনডিফিনিট ফর্মে থাকে এবং রিপোর্টেড স্পিচ ও পাস্ট ইনডিফিনিট ফর্মে থাকে তাহলে রিপোর্টেড স্পিচকে পাস্ট পারফেক্ট ফর্মে পরিণত করতে হবে। নাম্বার ফাইভ, রিপোর্টিং ভার্ব যদি পাস্ট ইনডিফিনিটে থাকে এবং রিপোর্টেড স্পিচ যদি পাস্ট কন্টিনিউয়াসে থাকে তাহলে সেক্ষেত্রে রিপোর্টেড স্পিচকে কী করতে হবে, পাস্ট পারফেক্ট কনভার্সে চেঞ্জ করতে হবে। তাহলে কী করতে হবে, লাস্ট নিয়মটা আরেকবার বলি, রিপোর্টিং ভার্ব যদি পাস্ট ইনডিফিনিট টেন্সে থাকে এবং রিপোর্টেড স্পিচ যদি পাস্ট কন্টিনিউয়াস ফর্মে থাকে সেক্ষেত্রে রিপোর্টেড স্পিচকে কী করতে হবে, পাস্ট পারফেক্ট কন্টিনিউয়াস ফর্মে পরিণত করতে হবে। ন্যারেশন চেঞ্জ করতে গেলে কতগুলো নিয়ম আমাদের জানা দরকার। ডাইরেক্ট স্পিচে কী থাকলে ইনার স্পিচে কী হবে, ডাইরেক্ট স্পিচে জাস্ট থাকলে দেন হবে, ডাইরেক্ট স্পিচে নাও থাকলে চেঞ্জ হবে দেন, হেয়ার থাকলে দেয়ার, দিস থাকলে দ্যাট, দিস থাকলে দোজ, কাম থাকলে গো, ইগো থাকলে বিফোর, হেন্স থাকলে দেন্স, হেয়ার থাকলে দেয়ার, টুডে থাকলে দ্যাট ডে, টুমোরো থাকলে দ্য নেক্সট ডে, ইয়েস্টারডে থাকলে দ্য প্রিভিয়াস ডে, লাস্ট নাইট থাকলে হবে দ্য প্রিভিয়াস নাইট, দাস থাকলে হবে শো। তো এইগুলো হলো তোমাদের ডাইরেক্ট স্পিচে কী থাকলে ইনডাইরেক্ট স্পিচে কী হবে তার পরিবর্তনের নিয়ম। প্রতিটি সেন্টেন্স অনুযায়ী তোমাদের কিছু উদাহরণ দেওয়া হলো। নাম্বার ওয়ান, হি সেজ আই এম অলওয়েজ বিজি, অ্যান্সারটা হবে হি সেজ দ্যাট হি ইজ অলওয়েজ বিজি। নাম্বার টু, হি সেড আই ডিড ইট, অ্যান্সারটা হবে হি সেড দ্যাট হি হ্যাড ডান ইট। নাম্বার থ্রি, দ্য টিচার সেড ম্যান ইজ মোটর, অ্যান্সারটা হবে দ্য টিচার সেড দ্যাট ম্যান ইজ মোটর, কারণ এখানে রিপোর্টেড স্পিচের দ্বারা ম্যান ইজ মোটর এটা হলো চিরন্তন সত্য, তাই এখানে রিপোর্টেড স্পিচে ভারে কোনো পরিবর্তন হলো না। নাম্বার ফোর, হি সেড টু মি হোয়াট ইজ ইয়োর নেম, অ্যান্সারটা হবে হি আস্কড মি হোয়াট মাই নেম ওয়াজ। নাম্বার ফাইভ, হি সেড টু মি আর ইউ ওয়েল, অ্যান্সারটা হবে হি আস্কড মি ইফ আই ওয়াজ ওয়েল। নাম্বার সিক্স, হি সেড টু মি লিভ দ্য রুম, অ্যান্সারটা হবে হি অর্ডার্ড মি টু লিভ দ্য রুম। নাম্বার সেভেন, হি সেড লেট আস গো হোম, অ্যান্সারটা হবে হি প্রপোজড দ্যাট দে শুড গো হোম। নাম্বার এইট, সি সেড লেট মি কাম ইন, অ্যান্সারটা হবে সি রিকোয়েস্টেড দ্যাট সি মাইট বি অ্যালাউড টু কাম ইন। নাম্বার নাইন, হি সেড টু ইউ মে গড ব্লেস ইউ, অ্যান্সারটা হবে হি প্রেড দ্যাট গড মাইট ব্লেস ইউ, গড মাইট ব্লেস ইউ। পরের নিয়মটা হলো, পরের প্রশ্নটা হলো, দে সেড হুররে উই হ্যাভ ওয়ান, তাহলে আমরা রিপোর্ট স্পিচের দ্বারা দেখতে পাচ্ছি হুররে উই হ্যাভ ওয়ান এটা হলো এক্সক্লেম লোডেড সেন্টেন্স। সে অনুযায়ী তার উত্তরটা হবে দে এক্সক্লেমড ইন জয় দ্যাট দে হ্যাড ওয়ান। এরপরে কোয়েশ্চেন নাম্বার ইলেভেন, সি সেড অ্যালাস আই অ্যাম আন্ডান, তাহলে এখানে অ্যালাস বুঝাচ্ছে রিপোর্টেড স্পিচের দ্বারা, এ দ্বারা আমরা জানি অ্যালাস মানে দুঃখ প্রকাশ করছে, তাই উত্তরটা হবে সেরকম সি ক্রাইড আউট ইন গ্রিফ দ্যাট সি ওয়াজ আন্ডান। তো এই হলো তোমাদের কতগুলো উত্তর, প্রশ্ন সহ উত্তর দেওয়া হলো। এর পরে ক্লাসে তোমাদের উত্তরগুলো আরও দেওয়া হবে এবং আরও প্রশ্ন দেওয়া হবে, সেই প্রশ্নগুলো তোমরা উত্তর আকারে পাঠিয়ে দেবে। তাই এখানে শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো, ধন্যবাদ।